আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম জবা সিরিয়ালের 190তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার জবা যখন মিঠুর রুমে যাবে তখন রাতের বেলা মিঠু জবাকে বলবে, আসলে তোমার বিকালবেলা যে প্রেমার হাতে ডালটি ঢেলে দিয়েছো ইচ্ছে করে, এটি মোটেও তোমার উচিত হয়নি। আর এই কথা শুনে জবা বলবে, আপনাকে কে বলেছে আমি ইচ্ছা করে ঢেলে দিয়েছি? কিন্তু আসলে জবা কিন্তু ইচ্ছে করেই এই ব্যাপারটি করেছে এবং এক পর্যায়ে এই ব্যাপারটি নিয়ে ইচ্ছে করেই মিঠুর সাথে তর্ক শুরু করবে জবা এবং এক পর্যায়ে তর্ক করে মিঠুর রুম থেকে বের হয়ে যাবে এবং রাতের বেলা একা একা বারান্দায় হাঁটতে থাকবে এবং বলবে, কি ব্যাপার, আজকের বারান্দাটা এত অন্ধকার কেন, কিছুই তো সামনে দেখা যাচ্ছে না। আর এই বলে যখন হাঁটতে থাকবে তখন হট করে একজন অপরিচিত লোক এপাশ থেকে ওপাশে চলে যেতে দেখা যাবে জবাকে। আর এটি দেখে জবা বলবে, কি ব্যাপার, ওই লোকটি কে, এত রাতে এপাশ থেকে ওপাশে কী গেল? এই বলে জবা সেই লোকের পিছু পিছু হাঁটতে থাকবে। অর্থাৎ জবা ভাববে কোনো চোর টোর হবে হয়তো, কিন্তু ওই লোকটিই হয়েছে মিঠুর মা। মিঠুর মা এবার পালিয়ে রাতের বেলা মিঠুদের বাড়িতে ঢুকবে আগামী পর্বে। আর অন্যদিকে এবার প্রেমাকে দেখা যাবে প্রেমা তার মায়ের কাছে গিয়ে জবা যে প্রেমার হাতে ডাল ঢেলে দিয়েছে ইচ্ছে করে এই ব্যাপারটি শেয়ার করবে। আর এটি শুনে প্রেমার মা বলবে, আসলে ওই গ্রাম্য মেয়েটা তোর প্রতি ভীষণভাবে জেলাস। তুই আর মিঠু যখনই একসাথে থাকো এই ব্যাপারটি ওই গ্রাম্য মেয়েটা দেখতেই পায় না। আমি একদম ওভারশিওর যে ও ইচ্ছে করেই তোর হাতে ডাল ঢেলেছে। আর এই কথা শুনে প্রেমা বলবে, বাদ দাও না মা, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর কথা বলো না। আর এই কথা শুনে প্রেমার মা বলবে, কী বাদ দিব, ও তোর গায়ে ইচ্ছে করে ডাল ঢেলে দিয়েছে। ও একটা গ্রাম্য মেয়ে হয়ে যদি এইভাবে প্রতিশোধ নিতে পারে তাহলে আমরা কেন পারবো না? ওর প্রতিও আমাদের যে কোনোভাবে একটা প্রতিশোধ নিতে হবে। আর এই কথা শুনে প্রেমাও মনে মনে ভাববে, হ্যাঁ ঠিক তাই, আমার হাতে যেরকম ইচ্ছে করে ডাল ঢেলেছে আমিও ঠিক সেরকমই একটা প্রতিশোধ নিয়েই ছাড়বো। আর এগুলো প্রেমা মনে মনে ভাবতে থাকবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।